ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো অনেকদিন পরে আমার চ্যানেলে আবার ভিডিও আসতে চলেছে। এখন বাজে 8:30 আর হঠাৎ করে ইচ্ছা হলো যে আজকে একটু বাইরে আমরা খাওয়া দাওয়া করি। আজ 4টে ফ্রেন্ড মিলে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। তো ওদিকে দেখো দীপশিকা রেডি হচ্ছে, আমি রেডি হয়ে অলরেডি চলে এসেছি ওদের বাড়িতে। আজ তো বলেই দিয়েছি মাকে যে আজ বাড়িতে কিছু খাবো না। আর অনেক দিন ধরেই ইচ্ছা হচ্ছে একটু খেতে যাওয়ার, কারণ লাস্ট খেয়েছিলাম 10 অক্টোবর। তো এবার আবার যাব আজকে খাওয়া দাওয়া করতে। আমি তো খুব এক্সাইটেড, কারণ এত রাতে আমি কোনোদিনও খাওয়া দাওয়া করতে যাইনি, এই ফার্স্ট টাইম যাচ্ছি। এই দেখো, এই তো দীপশিকা রেডি হচ্ছে, পুরো লুক পরে নিচ্ছি আমি, দুই আগে রেডি হচ্ছে দেখিয়ে দিই। আজকের আউটফিটটা আমি ওখানে যাব যেখানে খাওয়া দাওয়া করতে যাচ্ছি। আমরা যাচ্ছি আপনার কিচেনে। তো ওখানে গিয়ে আমার আউটফিটটা তোমাদের সাথে আমি শেয়ার করব। তো তোমরা সাথে দেখো, ভিডিওটা পুরোটা দেখো, অ্যান্ড কেমন হয় আমাকে জানিও। ওকে, আজ আমি আউটফিটটার সাথে এই ব্যাগটা নিয়েছি। দিদি এখন বেরোচ্ছে, দিদি অত আদর করার টাইম নেই, চুপ করে বসে থাকবো, আমরা এইসব আদর করবো। গুবলে তাকাও, ওঠ, চোখ বন্ধ করে নিল। দেখ দেখো গাইস, আমরা এখন মাঝ রাস্তায় দাঁড়িয়ে আছি, কারণ বিশ্বদা এখন এটিএমে আছে, তো আসবে। তুই চুপ কর। এই যে আমাদের আজকের ব্লগ টপার আপনার কিচেনে এসে গেছি। আর টুকাইতে চলেই যাচ্ছে সামনে, দেখো ও তো একদম ঢুকে পড়েছে, কারণ ওর প্রচুর জোরে খিদে পেয়েছে। আর আমি একটু চারিদিকটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এই সাইডে আমি, দীপশিকা, বিশ্বদা আমরা ওয়েট করছি। আর আমরা ওই যে সেকেন্ড পার্টটা আছে আপনার কিচেনে, তো সেই সেকেন্ড পার্টে আমরা যাচ্ছি। আমি তো দাঁড়িয়ে আছি সেকেন্ড পার্ট, মানে সেকেন্ড আরেকটা হয়েছে ওদের সাইডে ব্রাঞ্চ, তো ওখানে দাঁড়িয়ে আছি। এই আমি ঢুকে পড়েছি, ঢুকে বসে আছি। আর এই যে মিস্টার বসে আছে আমার পাশে, তো ও দেখছে আমার সাথে, ভাবছে আমি ফটো তুলছি, বাট তারপরে বুঝলো ভিডিও করছি। ও মাই গড। আজকে আমাকে নিয়ে এখানে খুব হাসাহাসি চলছে, কারণ আমি অনেকদিন পরে ভিডিও বানাচ্ছি। আর ওরাও খুব লজ্জা পাচ্ছে আমাকে দিয়ে। এই যে এ তো একদম শান্ত হয়ে বসে পড়েছে আমার সামনে, আর ওদিকে বিশ্বদা, দীপশিকা কী যে আলোচনা করছে, আর আমি ওয়েট করছি বসে বসে কখন খাবারটা আসবে। খুব খিদে পাচ্ছে আমার, কারণ অনেকক্ষণ ধরে বসে আছি আমি। আর এসে গেছে আমাদের টেবিলে, প্লেটে দিয়ে সার্ভ করে গেল। তো আই থিঙ্ক এবারে খাবারটা আসবে। তো মন দিয়ে কিছু কথা শুনছে আমার। তো খুব খিদে পেয়েছে, মুখটা দেখে মনে হচ্ছে। এই একজন আছে, এরও খুব খিদে পেয়েছে। আরেকবার হাইটা বলে দে, স্পেশাল হাই হাই হাই, আরেকবার হাইটা বলে দে। এটা হচ্ছে ডায়লগ, এই ভিডিওর ডায়লগ। এটা কি, এই যে আমাদের আজকে যা যা অর্ডার করা হয়েছিল সব চলে এসছে এখানে। তো এটা হচ্ছে হায়দ্রাবাদি মুগ, এটা হচ্ছে স্পেশাল চিকেন, এটা হচ্ছে তন্দুরি রুটি, আর ওটা হচ্ছে কুলচা। তো আমাদের খাবার দাবার চলে এসছে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা 4 জনে খেতে বসে গেছি। এতটাই খিদে পেয়েছে যে আমি আর ওয়েট করতে পারছিলাম না। তো সবাইকে বলছিলাম যে দাঁড়া, তোরা একটু ওয়েট কর, আমি একটা শট নিয়ে নিই, তো তারপরে তোরা খাওয়া দাওয়া শুরু করবি। তো দেখছো সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমিও এদিকে শুরু করে দিয়েছি। আর একটা ওদেরকে লুকিয়ে একটা শটও নিয়ে নিয়েছি খাবার। তো আমার ভীষণ ভালো লাগে কুলচা আর চিকেন। আর এদিকে তো খাওয়া দাওয়া কমপ্লিট, ব্যাগ গোছানো শুরু করে দিয়েছে, কারণ অলমোস্ট অনেক রাত হয়ে গিয়েছিলো, 10:30 বাজে, এবারে আমাদের বাড়ি যেতে হবে। তো দেখছো চুপচাপ বসে আছে, আর ওদিকে ওরা টুকটাক কথা বলে যাচ্ছে। তো ভিডিও তুলছি দেখে দীপশিকা একটু পোজ দিচ্ছে। আর এইদিকে আমি এই লাত করে মতো শুয়ে আছি, মানে খাওয়া দাওয়া এত হয়ে গেছে যে আমার আর বাড়ি যেতে ইচ্ছাই করছে না। এরকম খাওয়া দাওয়া হয়ে গেছে। চলো চলো। হাই গাইস, তো আমরা এবারে খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছি সবাই, আর ওরা ওখানে এরকম দাঁড়িয়ে আছে। তো এবারে বাড়ি যেতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিও নিয়ে। আর আজকের ব্লগটা দেখে তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে অবভিয়াসলি লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও।
ও এখন আসছে, ঘোলা হয়ে গেছে ক্যামেরাটা। তো দেখা যাচ্ছে। তো আমরা খাওয়া দাওয়া সেরে ফেলেছি, বিশ্বদাদিকে বাইক ঠিক করছে, এবার আমাদের বাড়ি যেতে হবে। আর আজকের দিনটা খুব ভালো মজা হয়েছে, আমরা অনেক লেট করে বেরিয়েছি, বাট সিরিয়াসলি খুব মজা হয়েছে। চলো বাই বাই, টাটা।